আজকের প্যাকেজগুলো দিয়ে কী কাজ করতে চাচ্ছেন? গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, গেমিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন আজকের প্যাকেজগুলো দিয়ে। প্রথমে রেখেছি কোরাই 7 6 জেনারেশন, তারপর রেখেছি রাইজেন 5 5600G, তারপর রেখেছি কোরাই 5 10 জেনারেশন। তো বেশ পুরো ভিডিও না টেনে দেখুন কী কী রয়েছে আজকের প্যাকেজগুলোতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন 3টি প্যাকেজ নিয়ে। আজকে ধামাকা অফারে 3টি প্যাকেজ থাকবে। প্রথম প্যাকেজে থাকবে কোরাই 7 দিয়ে, দ্বিতীয় প্যাকেজে থাকবে রাইজেন 5 5600G এবং তৃতীয় প্যাকেজে থাকবে কোরাই 5 10 জেনারেশন। ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর শপ নেম গ্রেট প্লাস। বেশ, সর্বপ্রথম যে প্যাকেজটি দিয়ে শুরু করবো কোরাই 7 6 জেনারেশন দিয়ে। এই প্যাকেজের মধ্যে প্রসেসর রেখেছি কোরাই 7 6 জেনারেশন। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসর দিয়ে আপনার গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু এটা কোরাই 7 প্রসেসর। এই প্যাকেজের মধ্যে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের হিক্সিন সহ গেমিং একটি র্যাম রেখেছি। এই র্যামটি মেড ইন তাইওয়ানের একটি র্যাম, অরিজিনাল একটি র্যাম। এই র্যামের 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের 128GB SATA SSD রেখেছি। এটাও মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট। এই SSD 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সীমিত বাজেটের জন্য আমরা 128GB রেখেছি। আপনার চাইলে 256 অথবা 500GB হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইউনিকা ব্র্যান্ডের 311 মডেল একটি মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ ইন্টিক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই মাদারবোর্ডটিতে প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে। NVMe সোল্ড রয়েছে, HDMI পোর্ট, ডিসপ্লে পোর্ট, সব ধরনের পোর্ট থাকবে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটিতে পরবর্তী চাইলে 6 জেন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা কেচিং হিসেবে রেখেছি ARS ব্র্যান্ডের একটি কেচিং রেখেছি, সম্পূর্ণ হোয়াইট কালার 5RGB ফ্যান সহ একটি কেচিং। এই কেচিংটির মধ্যে 5টি ARGB ফ্যান রয়েছে। আপনার চাইলে এই ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে। যে কোনো কালার চান আপনি কালার দিতে পারবেন অথবা লাইটগুলো অফ করেও রাখতে পারবেন। এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ারটি রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের, যদিও 550 ওয়াট লেখা আছে, জেনুইন 200 ওয়াট পাবেন এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটির মধ্যে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি G21B মডেল একটি 8GB কম্বো প্যাকে কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ হোয়াইট কালার এই কম্বো প্যাকটি। সম্পূর্ণ লাইটিং সেটআপ থাকবে এই প্যাকেজটির মধ্যে। আমাদের টোটাল এই প্যাকেজের বাজেট হচ্ছে মাত্র 23,500 টাকা। আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে রাইজেন 5 5600G 6 কোর 12 থ্রেড 19MB আনলক ক্যাশ একটি প্রসেসর, সম্পূর্ণ ইনটেক এই প্রসেসরটি। এই প্রসেসরের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসরে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, গেমিং সব ধরনের কাজ করতে পারবেন এবং পাশাপাশি 3D ম্যাক্সের মানে হাই লেভেলের যত কাজ আছে সব কাজ কিন্তু এই প্রসেসর দিয়ে করতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের এই DDR4 3200 মেগাহার্টজের গেমিং একটি হোয়াইট কালার র্যাম রেখেছি, সম্পূর্ণ হিক্সিন সহ মেড ইন তাইওয়ানের এই র্যামটি 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের 128GB NVMe রেখেছি, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। এই NVMe এর 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সীমিত বাজেটের জন্য আমরা 128GB রেখেছি। আপনার চাইলে 256 অথবা 500GB হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজের সাথে মাদারবোর্ড রেখেছি MSI ব্র্যান্ডের এই 520 সিরিজ একটি মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট পাবেন। NVMe সোল্ড রয়েছে, গ্রাফিক্স সোল্ড রয়েছে, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই প্যাকেজের সাথে কেচিং হিসেবে রেখেছি ARS ব্র্যান্ডের ব্ল্যাক ভার্সন একটি কেচিং রেখেছি 5RGB ফ্যান সহ। এই কেচিংয়ের ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে। যে কোনো কালার চান দিতে পারবেন, অথবা লাইটগুলো অফ করেও রাখতে পারবেন এই কেচিংটির। এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ড রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াট একটি পাসওয়ার্ড, যদিও 550 ওয়াট লেখা থাকে, জেনুইন 200 ওয়াট থাকবে এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে কিবোর্ড মাউস হিসেবে রেখেছি বান্দা ব্র্যান্ডের KM99 মডেলের সম্পূর্ণ গেমিং কম্বো প্যাক রেখেছি, সম্পূর্ণ 8GB লাইটনিং এই কম্বো প্যাকটি থাকবে এই প্যাকেজটির মধ্যে। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র 32,500 টাকা। আমাদের তৃতীয় যে প্যাকেজটি রয়েছে সর্বশেষ যে প্যাকেজটি কোরাই 5 10 জেনারেশন, সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর। এই প্রসেসর 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসরে কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স লেভেল সব ধরনের কাজ করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের গেমিং একটি র্যাম রেখেছি, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট, অরিজিনাল একটি প্রোডাক্ট থাকবে এবং এই প্যাকেজটির মধ্যে কিংসম্যান ব্র্যান্ডের 256GB NVMe থাকবে। এই NVMe মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট,
5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে মাদারবোর্ডের সাথে থাকবে গিগাবাইট ব্র্যান্ডের H410 সিরিজের একটি মাদার থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে কেচিং সাথে থাকবে পিসি পাওয়ার ব্র্যান্ডের অচিন ভিউ মডেল একটি কেচিং থাকবে, সামনে এবং সাইডে 2 সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং উপরে ডাস্টবিনটা রয়েছে, চাইলে উপরে আরও 2টি ফ্যান অ্যাড করে নিতে পারবেন। এবং এই কেচিংয়ের লাইটের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার চান দিতে পারবেন, সিঙ্গেল মাল্টি কালার যেটা ইচ্ছা, অথবা লাইটগুলো অফ করে রাখতে পারবেন। এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাই দিয়েছি এনটেক ব্র্যান্ডের মেটা V350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, জেনুইন 350 ওয়াট থাকবে এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে কিবোর্ড মাউসের সাথে থাকবে G21B মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার 8GB একটি কম্বো প্যাকের কিবোর্ড মাউস থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজের বাজেট থাকবে মাত্র 35,500 টাকা। আমাদের সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে Core i5 10 জেনারেশন 8GB র্যাম 256GB NVMe দিয়ে এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র 35,500 টাকা। তো বেশ আমাদের কাছে 3টি প্যাকেজে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ার মার্কেটের 2য় তলায় 123 নম্বর শপ নেম গ্রেড প্লাস। যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনার কাছে এই প্যাকেজগুলো নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে আপনার 3060 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।